আবেদকে নিয়ে গান। কি গান? আবেদকে নিয়ে গান। গাইস আজকে আমরা শুকুর আলীর বাড়িতে গেছি। শুকুর আলী কি কি কাণ্ড করছে জানেন তোমরা? ওই ভিডিও শ্যুট করি আছে আর কি, রানিং ভিডিওতে আমরা গেছি। ভিডিও শ্যুট করা বাদ দিয়ে শুকুর আলী ভাই বাড়ি গেছে, বাড়ির গেট টেট বন্ধ করে দিছে আমাকে দেখি। আর শুকুর আলী ভাই এই অ্যাটিটিউডটা যে দেখালে আমার সাথে, তো তোমরা কি করবার চান দেখো। আর আবেদক নিয়ে বলে নিউ একটা গান রিলিজ হবে দেখছে শুকুর ভাই আমাকে নিজে কল, আবেদক নিয়ে নিউ একটা গান। আর শুকুর আলী ভাই মোর জানা শর্তে শুকুর আলী ভাই আবেদের কিছু করুক পাবেন নয়। আর যতই রোস্টিং করুক কী করুক আবেদ ভাইয়ের গান বের করুক, আবেদ ভাইয়ের সাথে পাইবেন নয় শুকুর আলী ভাই। আচ্ছা আছে শুকুর ভাই। গাইস ফাইনালি শুকুর আলীর সাথে দেখা করবে যাচ্ছি। তো শুকুর আলী ভাই আমার সামনে ভিডিও বানাই আছে, শ্যুট করি আছে। তো চলো তোমাকে দেখেন। हेलो गाइस, फाइनली शुकुर अली भाई न्यूज़ सीन। शुकुर अली भाई न्यूज़ सीन। हेलो गाइस, फाइनली এই যে ফাইনালি শুকুর আলী ভাই আমার চ্যানেলে ভাই শুকুর আলী ভাই এত লেভেল দাও কে কালকে শুকুর ভাই আমার ভিডিও একটা শুট করবো, তো ইউটিউবার তোমরা তোমার সাথে শুট করবে না তো কার সাথে শুট করবো? এলাই বিকেল বেলা আমার সময় হবে না, বিকেল বেলা তোমার এন্টার করতে রাতে গান আনছং 4টার সময় সঙ্গা। কি গান স্যার? কি গান? কি গান? আবেদকে নিয়ে গান। আবেদ নিয়ে লাগাতে আসি তো স্যার আবেদকে নিয়ে নিউ গান আসবে। ভিডিও বললাম তো কি হলো? ইন্ট্রো শুকুর ভাই আবেদকে নিয়ে নিউ ভিডিও আর কি আসবে গান। কয় তারিখে আসবে শুকুর ভাই? ফাইনালি তোমরা দেখা পাবেছেন শুকুর আলী ভাই আমার আবেদক নিয়ে নিউ ভিডিও নিউ সং আর কি রিলিজ হবে। শুকুর আলী ভাই তোমরা দেখলেন না ভিডিও শুকুর আলী ভাই কল। তো গাইস তোমরা দেখলেন কাণ্ড কীর্তি গিলে। আমরা আছি শুকুর আলী নিয়ে আর কি ব্লগ ভিডিও বানবার। শুকুর আমাকে দেখি ভয় গেছে, ভয় ঠেলায় বাড়ি দৌড়েছে, বাড়ি সন্ধাইছে। তোমরা দেখো শুকুরের বাড়ি আমার বাড়ি দিয়েছে, বগলতে আছে, টেনশন নাই। শুকুর আমরা তো তুই ভিডিও বানাই আছিস, হ্যাঁ ভালো কথা। আমরা আসার সাথে তুই ভিডিও বানাবার দিয়ে বাড়ি গেলু, এটা কোন কথা ভাই? এটা কিছু না হয়। তো গাইস এর থেকে ভিডিওটা এন্ডিং থাকো, আমরা যাই।